ব্যাক টু মাই কিচেন্স ম্যাজিক। সকালবেলা তাড়াহুড়োর সময় হাতের সামনে যদি এমন কোনো রেসিপি থাকে ব্রেকফাস্ট বা টিফিনের জন্য, যেটা একদম ঝটপট তৈরি হয়ে যায় আর অনেকক্ষণ পেট ভর্তিও রাখে, খেতেও সুস্বাদু আবার স্বাস্থ্যকর, তাহলে এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। আজকে সেই জন্য নিয়ে এসেছি একটা ভীষণই কমন কিন্তু ভীষণই টেস্টি একটা রেসিপি, ডিমের গোলা রুটি। এটা ভীষণ ঝটপট তৈরিও হয়ে যায় আর অনেকক্ষণ কিন্তু পেটও ভর্তি রাখে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। আজকে ডিমের গোলা রুটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ মতো আটা, একটা বাটিতে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা ডিম, এর সাথেই নিয়েছি ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার একটা বড় বাটিতে প্রথমে এই সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর এখানে যে টমেটোটা দিয়েছি সেটার দানাটা ফেলে নিয়েছি। আর লঙ্কাটা যার যার স্বাদ অনুযায়ী, তবে বাচ্চাদের দিলে লঙ্কা কুচিটা স্কিপ করাই ভালো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর এর সাথেই দেব অল্প একটু জোয়ান। এবার এগুলোকে সব একসাথে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। জোয়ানটা দিলে এটা শুধু স্বাদই বাড়ে না, জোয়ান কিন্তু হজমেও সাহায্য করে, সেই জন্য জোয়ানটা দিলে এটা খেতেও ভালো লাগে আর উপকারীও। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসাথে বেশি দেব না, তাতে আটাটা দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য জলের পরিমাণটা অল্প অল্প করে দিতে হবে। এরকম পাতলা একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাস, ব্যাটারটা তৈরি। এবার গোলা রুটিগুলো বানিয়ে নেব। গোলা রুটি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম হলে এবার কিছুটা ব্যাটার দিয়ে দেব, দিয়ে এটাকে একটুখানি ছড়িয়ে পাতলা গোল করে নেব। এটা হতে কিন্তু একদম বেশি সময় লাগে না। এবার মিডিয়াম আঁচে একটা দিক প্রথমে ভাজা হতে দেব, তারপর আরেকটা দিকও ভেজে নেব। আর এরকম মানে সাইজ এবং এরকম থিকনেসে একটা কাপ আটা আর একটা ডিম দিয়ে আমার এরকম সাইজের গোলা রুটি দুটো হয়েছে। কেউ চাইলে এর থেকে মোটা বা পাতলাও করতে পারে। ব্যাস, এটা রেডি। এবার এইভাবেই বাকি ব্যাটারটা দিয়ে গোলা রুটি বানিয়ে নেব। ভীষণ সহজ একটা রেসিপি, তোমরা কখনো না কখনো এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করেছো আমি জানি। তবে এরকম ব্রেকফাস্ট আইডিয়ার যদি দরকার হয়, যেটা আরও কম সময়ে একদম ঝটপট রেডি করে ফেলা যায় এবং অনেকক্ষণ পেট ভরিয়েও রাখে এবং স্বাস্থ্যকর, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব এরকম রেসিপি আরও দেওয়ার। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আজ তাহলে আসি, ভালো থেকো সকলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।